গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল, ওয়েলকাম টু তানু মানু ফরএভার। তো আজকে আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি আমার পেছনে কত পাখি রয়েছে। আমি তোমাদেরকে আজকে আমার ককটেলদের দেখাবো। এই দেখতে পাচ্ছ আমার পেছনে এরা ককটেল। তো আমি এদের ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আমার সাথে। তো তোমরা দেখছো, এ হলো চিকু, এ হচ্ছে একটা ছেলে ককটেল, আর ওর বউর পেছনেই বসে আছে, ওর নাম হচ্ছে পিকু। ওরা সবে সবে এখন ডিম পেড়েছে। তো দেখো, দুটো ডিম ফুটে বাচ্চা হয়েছে, আর দুটো ডিম এখনও ফোটেনি। এবার আমাদের পাখিগুলোকে মানে বাচ্চাগুলোকে চিকুই সাধারণত খাওয়ায়, ওর বউ খাওয়ায় না অতটাও। চিকুই কত সুন্দর করে খাওয়াচ্ছে দেখুন। সামনে দিয়ে ভিডিও করিনি কারণ ও ভয় পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি আমার বাকি পাখিদের ভিডিওগুলো দেখাবো। তো আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর লাইক করে দাও যদি আমার কন্টেন্টটা ভালো লাগে। তো টাটা।